চলে যাচ্ছিলাম আমরা পাহাড়ে। আর এই ভিডিওটা আমার গ্যালারিতে অনেক দিন ধরে পড়ে আছে, তো আমি ভাবলাম কেন না এটা এডিট করা যায়। নমস্কার সবাইকে। তো আমরা যাচ্ছিলাম শিলিগুড়ি থেকে কার্শিয়াং। তো আমরা মজা করতে করতে পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এই জায়গাটা। এই জায়গাটার নাম কি আছে আমি সেটা ভুলে গেছি, কারণ আমার এই ভিডিওটা অনেক দিন আগে। তো যাই হোক, তোমরা সুন্দর দৃশ্যটা দেখো আর সাথে আমাকেও। হি হি ভাই, সেদিন এত সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর হাওয়া, মানে মনটা চাইছিলই না যে সেখান থেকে ঘুরে যাই বাড়ি। আর ওই যে পাহাড়ের উপরে ঘরগুলো দেখতে পাচ্ছ, সেই পুরো জায়গাটাই হচ্ছে কার্শিয়াং। আমরা তিনজন ভাই ফুল মস্তি করেছি। আর এমন খুব কমই হয় যে আমরা তিনজনে একসাথে কোথাও বেরোতে পারি, তা আবার দূরে। তো ভাই যদি গেছি তো মস্তি করনা তো बनता ही है। चलो चलते हैं, चलो चलो घर से बुला रहा है, चलो। ভাই যতক্ষণ সেখানে বসেছিলাম একদম গরম লাগেনি রোদ থাকলেও, বাট গাড়িতে বসার সঙ্গে সঙ্গে আমার অবস্থা গরমে ঘেমে খতম ভাই। হিয়ার ইজ দ্য ভিউ অফ কার্শিয়াং। ভাই দূর থেকে কত ছোট্ট ছোট্ট ঘর দেখা যাচ্ছে। দূর থেকে ছোট ছোট ঘরই দেখা যায়, বাট কত ভালো লাগছে চারোদিকে পাহাড়, মাঝখানে ঘর। ওয়াও, বহুত ন্যাকামো হয়ে গেল। এই দেখো বজরংবলী কত বড় মূর্তি। তো জয় বজরংবলী বলে আমরা বেরিয়ে পড়লাম আবারও যাওয়ার জন্য, কারণ আমরা যাচ্ছিলাম একটা রিলেটিভসের বাড়িতে। ভাই ক্যান ইউ বিলিভ যে আমরা যে বাড়িটায় গেছিলাম, মানে যে রিলেটিভসের বাড়িতে গেছিলাম, সেই বাড়িটার থেকে এত সুন্দর ভিউ। আর হ্যাঁ, এই বাড়িটায় হোমস্টের ব্যবস্থাও আছে যারা ট্যুরিস্ট ঘুরতে আসে তাদের জন্য। এত সুন্দর ভিউয়ের মজা নিতে নিতে আমরা চা খেয়েছি, খাবার দাবার করেছি, আরও অনেক মজা করেছি, কিন্তু ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবারও দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।